বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার এক অন্যতম কাব্য চণ্ডীমঙ্গল। মঙ্গল কাব্যধারার অন্য দুই উল্লেখযোগ্য কাব্য হল মনসামঙ্গল ও ধর্মমঙ্গল। জনশ্রুতি অনুসারে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্ত। এই কাব্যের জনপ্রিয় কবি মুক্তারাম সেন, হরিরাম, মুকুন্দ চক্রবর্তী, দ্বিজ মাধব ইত্যাদি উল্লেখযোগ্য। চণ্ডীমঙ্গল কাব্যের দুটি খণ্ড, প্রথমটি আখেটিক খণ্ড এবং দ্বিতীয় বণিক খণ্ড। ইউজিসি নেট সিলেবাসে আমাদের চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডটি পাঠ্য। প্রথমেই কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডটি আমি সংক্ষেপে আলোচনা করছি। বণিক খণ্ডের সূচনায় শিবভক্ত বণিক ধনপতি দেবী পূজায় অস্বীকার করেন। ইন্দ্রের সভার নর্তকী রত্নমালা শাপগ্রস্ত হয়ে ধনপতির প্রথম পত্নী লহনার খুড়তুতো বোন খুল্লনা রূপে জন্মগ্রহণ করেন। ধনপতি খুল্লনার সঙ্গে তার দ্বিতীয় বিবাহের অচিরেই বিদেশ যাত্রায় রওনা হলে প্রথম পত্নী লহনা তার দাসী দুর্বলার কুপরামর্শে খুল্লনাকে প্রতিদিন ছাগল চড়াতে বাধ্য করেন। খুল্লনার অষ্টমঙ্গলার পূজায় দেবী সন্তুষ্ট হয়ে তাকে সমস্ত বিপত্তি থেকে উদ্ধার করেন। ধনপতি পুনরায় সিংহলের উদ্দেশ্যে বাণিজ্য যাত্রায় রওনা হন। দেবী ধনপতিকে লাঞ্ছনার মনসায় সিংহলের অনতি দূরে কালীদহে তাকে হস্তি নিধনরত কমলে কামিনী রূপ দর্শন করান, কিন্তু দেবীর মায়ায় অন্য কোনো নাবিক এই দৃশ্য দেখতে পান না। সিংহলের রাজার কাছে ধনপতি কমলে কামিনীর বর্ণনা করলে রাজা বিশ্বাস করেন না। ধনপতি রাজাকে কমলে কামিনী দর্শন করাতে ব্যর্থ হয়ে কারারুদ্ধ হন। পিতার সন্ধানে পুত্র শ্রীপতি সিংহলের উদ্দেশ্যে যাত্রা করেন। দেবীর মায়ায় তিনিও কমলে কামিনী রূপ দর্শন করেন এবং সিংহলের রাজার কাছে বর্ণনা করে একই রকম বিপদে পড়েন। রাজা তাকে প্রাণদণ্ড দেন, কিন্তু মশানে দেবীর সৈন্যের কাছে পরাস্ত হয়ে রাজা শ্রীপতিকে মুক্তি দিয়ে কন্যা সুশীলার সঙ্গে তার বিবাহ দেন। পুত্র শ্রীপতির প্রয়াসেই সিংহলের কারাগার থেকে উদ্ধার পেয়ে ধনপতিও দেবীর মহিমা স্বীকার করতে বাধ্য হন। চণ্ডীমঙ্গলের আখ্যান ভাগ মূলত পারস্পরিক যোগসূত্রহীন দুটি পৃথক কাহিনী। প্রথম কাহিনী আখেটিক খণ্ড প্রাচীনতর, দ্বিতীয় কাহিনী বণিক খণ্ড তুলনামূলকভাবে নবীন। লোককথা বা দেবী মাহাত্ম্য কথারূপে এটি জনপ্রিয় ছিল। বৃহৎ ধর্মপুরাণের একটি শ্লোকেও এই দুই কাহিনীরই ইঙ্গিত আছে। এখন শুরু হচ্ছে কবিকিঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ড। ধনপতি সদাগরের উপাখ্যান। প্রস্তাবনা। স্ত্রীলোকের পূজা দিতে দেবী কৈলামতী পদ্মাবতী সঙ্গে যুক্তি করেন পার্বতী। ডাকিয়া আনিল রত্নমালা শশীমুখী, পরম সুন্দরী কন্যা ইন্দ্রের নর্তকী। পান দিয়া দেবী তারে দিলেন আরতি, দেখিতে তোমার নৃত্য চান পশুপতি। তাণ্ডব দেখিতে দেবী দিলা নিমন্ত্রণ, হরের সভায় বসে যত দেবগণ। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। রত্নমালার নৃত্য। ধরিয়া মোহিনী লীলা নাচে রামা রত্নমালা, তাণ্ডব দেখেন দেবগণ। তাথিনী তাথিনী থিনী মৃদঙ্গ মন্দিরা ধ্বনি, ঘন বাজে রতন কঙ্কন। হয়ে মুনি সাবহিত নারদ গাহেন গীত, বিনা গুণে তরল অঙ্গুলি।
ডিমি ডিমি ডম্বুর বায়, ডমকের বাজনাতায়, নারদ পিনাকি কুতূহলী। ভুবন মোহন কাচে, রত্নমালা তথি নাচে, গানমণি গান্ধার নিষাদ। মুখর নূপুর শালী, ঘন দেয় করতালি, দেবগণে করে সাধুবাদ। নৃত্য করে রত্নমালা, অঙ্গভঙ্গ নানা লীলা, শ্রোতাদের করে অবসাদ। নানা বাদ্য নানা ছন্দে, নৃত্য গীতের আনন্দে, শুনে হবে মনের বিষাদ। সুরঙ্গ সিন্দুর ভালে, কপলে কুন্তল দোলে, অভিনব বিজুলি সঞ্চার। অবোধ প্রবাল দ্যুতি, দশন মুকুতাপাতি, যেন মৃদু হাস্য সুধাধার। সুরঙ্গ পাটের জাদে, বিচিত্র করবী বাঁধে, মালতী মল্লিকা চাপা গাভা। কপালে সিন্দুর ফোঁটা, প্রভাত ভানুর ছটা, চৌদিকে চন্দন বিন্দু শোভা। পরিদিব্য পাট শাড়ি, কনক রচিত চুড়ি, দুই করে কুলুপিয়া শঙ্খ। হীরা নীলা মতি পলা, কোলধৌত কণ্ঠমালা, কলেবরে মলয়জ পঙ্ক। পীত তরিত বর্ণে, হেম মুকুলিয়া কর্ণে, কেশ মেঘে পড়িছে বিজুলি। রতন পাশুলি ছোটি, পরে দিব্য তুলাকোটি, বাহু বিভূষণ ঝলমলি। দেবীর আদেশে সর, হাতে ফুল ধনুস্বর, হানে বীর সম্মোহন বাণ। অবশ হইল অঙ্গ, হইল তার তাল ভঙ্গ, শ্রী কবি কঙ্কন রসগান। রত্নমালার অভিশাপ। তালভঙ্গ হইল রামা লাজে হেঁটমুখী, যত দেবগণ সবে হইল মহাদুঃখী। তালভঙ্গ দেখি তারে বলেন ভবানী, যৌবন গরবে নাচ হয়ে অভিমানী। সুধর্ম সভায় নাচ হয়ে খলমতি, মানব হইয়া ঝাট হল বসুমতী। ইচ্ছানি নগরে ঘর পিতা লক্ষ্যপতি, হইবে তোমার মাতা নাম রম্ভাবতী। উজানি নগরে ঘর সাধু ধনপতি, সদা শিব পদযুগে যাব দৃঢ়মতি। প্রথম বনিতা তার আছয়ে লহনা, দ্বিতীয় বনিতা তার হইবে খুল্লনা। এত বাক্য বলিয়া যদি সর্বমঙ্গলা, চরণে ধরিয়া তার বলে রত্নমালা। দোষ অনুরূপ কেন নাহি দিলা শাপ, চণ্ডীর চরণ ধরি করেন বিলাপ। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। রত্নমালার বিলাপ। চণ্ডীর চরণ ধরি কান্দে স্বর্গবিদ্যাধরী, অচেতন হয়ে মায়ামোহে। ধুলায় লোটায়ে কান্তে কেশপাশ নাহি বাঁধে, বসন ভিজিল আঁখি লোহে। কেন দিলা গুরু শাপ, কি বা হইল মম পাপ, মোর তবে পোহালো রজনী। রোষযুক্ত ভগবতী, হইল মোর অধোগতি, কিরূপে এড়াব সাববানী। কেমন দারুণ বেলা আইলু তাণ্ডবশালা, হাঁচি জ্যেষ্ঠী না পড়িল বাদ। বিধাতা দণ্ডিল মোরে, ফিরে না গেলাম ঘরে, মনে বড় রহিল বিষাদ। ভাই বন্ধু পিতা মাতা যে মোর আছয়ে যেথা, উদ্দেশ্যেতে সবারে প্রণাম। পরিহারে আমি বলি, দিও মোরে জলাঞ্জলি, জীবনে বিধাতা হইল বাম। ক্ষমহ আমার দোষ, হও মোরে পরিতোষ, কৃপাময়ী কর অবধান। অবনীমণ্ডলে যাব, তোমার কিঙ্করী হব, করাইব ব্রতের বিধান।
শুনিয়া তাহার কথা হৃদয়ে ভাবিয়া ব্যথা, সানুকম্পা হলেন ভবানী। রচিয়া ত্রিপদী ছন্দ, গান কবি শ্রীমুকুন্দ, দয়া কর গণেশ জননী। খুল্লনার জন্ম। আশ্বাস করিয়া তারে বলেন পার্বতী, মোর আশীর্বাদে তুমি হবে পুত্রবতী। দেবমানে ভ্রম ক্রমে যাবে 4 মাস, আমার করাহ দিয়া ব্রতের প্রকাশ। এত বাক্য বইল যদি শ্রী সর্বমঙ্গলা, দেখিতে দেখিতে ভস্য হইল রত্নমালা। হোথা ঋতুমতী রম্ভা হয়েছে বেনিনী, ব্যতীত হইল তার 8ম যামিনী। 9ম নিশার যদি হইল অবশেষ, তার গর্ভে রত্নমালা করিল প্রবেশ। 1ম মাসের গর্ভ জানি বা না জানি, দোয়াজ মাসের বেলা লোকে কানাকানি। 3য় মাসের বেলা ভূতলে শয়ন, 4 মাসে কবে রামা মৃত্তিকা ভক্ষণ। 5 মাসে কাজী করণ যায় যায় মন, 6 মাসের বেলা তারে না রুচি ওদন। 7 মাসে বন্ধুজনা দিল নানা স্বাদ, 9 মাসে প্রসব বেদনা অবসাদ। সাধুর কিঙ্করী ডাকি আনিল পাচতি, শুভক্ষণে হইল তার কন্যা রূপবতী। চালের ফাড়িয়া খড় জ্বালিল আতরি, গোমুণ্ড দুয়ারে আনি পূজে ষষ্ঠী বুড়ি। হুলাহুলি দিয়া কইল নাভির ছেদন, 3 দিনে কইল রামা সুপথ্য পাচন। 6 দিনে ষষ্ঠী পূজা কইল জাগরণে, অষ্টকলাই তারপর কইল 8 দিনে। নত্তা কইল 9 দিনে মনের হরিষে, 21 কইল তার 21 দিবসে। খুল্লনা থুইল নাম পরিপূর্ণ মাসে, মাস 2-3 দেয় উল্টিয়া পাশে। নিদ্রায় দিয়ালা করে ঘন ঘন হাস, দেখি হরষিত রম্ভা মনের উল্লাস। 7 মাসে রম্ভা তারে করায় ভোজন, মোদিত হইল রম্ভা দেখিয়া দর্শন। বৎসর পূর্ণিত হইলে ভ্রমে স্থানে স্থানে, নানা অলঙ্কার পরে করিয়া যতনে। এই মতে 3-4-5 বৎসর যায়, কন্যাগণ সঙ্গে করি ধুলিতে খেলায়। করিল শ্রবণ বেদ 5ম বরষে, মনোহর বেশ রামা দিবসে দিবসে। 8 দিগে ভালো বর চাহে লক্ষ্যপতি, অবিরত ওই চিন্তা স্থির নহে মতি। অভয়ার চরণ মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। খুল্লনার রূপ। দেবীর ব্রতের তরে খুল্লনা বেনের ঘরে রম্ভাবতী সফল মানিল, দিতে নাহি উপমা খুল্লনা রূপের সীমা। বদন চাঁদেতে করে আলো, খুল্লনা 12 দিনে দিনে। হইল বৎসচ্ছয় বরণ বর্ণন নয়, শোভা করে অলঙ্কার বিনে। সফল মানস মানি আনি ভৃঙ্গারের পানি, মলা দূর করে রম্ভাবতী। যতনে বুঝায় তাই আভরণ দিল গায়, রূপের মঞ্জরি কলাবতী। চাঁচর চিকুর চাঁদে করবি টানিয়া বাঁধে, বেড়ি নবমালতীর ফুল। সরস কানন ছাড়ি ভ্রময়ে করবি বেড়ি, মধু লোভে ভুলে অলিকুল। প্রভাতে ভানুর ছটা, কপালে সিন্দুর ফোঁটা, অধর জিনিল জবা ফুলে। ভুরু যুগ ধনুবর তাহার কটাক্ষ স্বর, রবি শশী শোভে তার কোলে। গলে সতেশ্বরী হার, শোভে নানা অলঙ্কার, করে শঙ্খ শোভে তার বালা।
কুচশ্রী দারিম্ব ফল, মাঝা মৃগরাজ তুলো, উরুযুগ যিনি রামকলা, গুরুয়া নিতম্ব ভরে দিনে আনো বেশ করে, চলে রাজহংসের গমনে, চরণে নূপুর বাজে নব নৃপ যেন সাজে, হেন মতে 12 যৌবনে, নখে তম করে নাশ রম্ভার সফল আশ, যৌবন দেখিয়া কলাবতী খুল্লনার শিশু বেশে শ্রী কবি কঙ্কণ ভাসে, চণ্ডী পদে করিয়া প্রণতি। খুল্লনার বিবাহ চিন্তা। খুল্লনার রূপ দেখি ভাবে রম্ভাবতী, আমার খুল্লনা কন্যা আঁধারের বাতি, খুল্লনার রূপে কার দিব গো তুলনা, ঢাকিয়া রবির রথ রাখই খুল্লনা। বংশধর পুত্র আছে মই আই কোঙর, খুল্লনার রূপ হেতু আলো হইল ঘর, এতদিনে নাহি দেখি এমন বরণ, কামরূপী মোর গৃহে বাড়ে কোনজন, লক্ষ্যপতি বলে মোর সফল মানস, নাহি জানি কন্যা মোর হবে কার বশ, কুলে শিলে হীন দোষ হয় সেই জন, সেখানে করিব আমি কন্যা সমর্পণ, যেমন করির দন্ত সুবর্ণ জড়িত, অকলঙ্কে দিলে সুতা হয় সমুচিত, অকুলিনে দিলে সুতা থাকোয়ে গঞ্জন, লোকে অপযশ গায় দঘদে জীবন, আর দিকে ভালো বর ভাবে লক্ষ্যপতি, অবিরত ওই চিন্তা অন্য নাহি মতি, হেন মতে কতকাল 12 খুল্লনা, শ্রী কবি কঙ্কণ গান উজানি বর্ণনা। উজানি নগর বর্ণন। উজানি নগর অতি মনোহর, বিক্রম কেশরী রাজা করে শিব পূজা, উজানির রাজা কৃপা হইলা দশভুজা, যেন রঘুরাজা তেন পালে প্রজা, কর্ণের সমান দাতা, যুধিষ্ঠির বাণী সুখদেব জ্ঞানী, তাহারে প্রসন্না মাতা, উজানির কথা গড় চারি ভিতা, চৌদিকে বেউর বাঁশ, রাজার সামন্ত নাহি পায় অন্ত, যদি ভ্রমে 1 মাস, মহাধনুর্ধর দিব্য কলেবর, নারদ সমান গানে, শুনে অবিরত পুরাণ ভারত, দ্বিজে দেয় হেমদানে, নগরের নারী যেন বিদ্যাধরী, ভূষণে ভূষিত কায়, যতেক পুরুষ মনোহর বেশ, পীড়িত বসন্ত বায়, বিক্রম কেশরী তাহার নগরী, আছে কত সদাগর, রাজার আদেশে ধনপতি বসে, যারি সুখী নৃপধর, লয়ে শিশুগণ বেনের নন্দন, পায়রা উড়াতে যায়, সঙ্গে শিশু যত লয়ে পরাবত, শ্রী কবি কঙ্কণ গায়। ধনপতির পারাবত ক্রীড়া ও খুল্লনা দর্শন। সখা সঙ্গে ধনপতি আনন্দে পূর্ণিত মতি, পায়রা উড়ায় সদাগর, ছাড়িয়া পাটের দোলা সবে করে পাখি খেলা, পরে খসি ভূষণ অম্বর, সঙ্গে দ্বিজ জনার্দন খেলে নগরিয়া জন, ধনপতি করিল নিশ্চয়, পায়রি রাখিয়া হাতে উড়াইল পারাবতে, আগে আইলে তার হবে জয়, নগরিয়া শিশু মেলি দেয় ঘন করতালি, সে তারে উড়ায় ধনপতি, তার পাছে ভাই যত উড়াইল পারাবত, বাম হাতে রাখি পারাবতী, উড়াইল পারাবতে
দৈবে গগন পথে আসি তারা দিলেক সে চান। পায়রা প্রাণের ভয়ে গগনে সুস্থির নহে, আট দিকে করিল প্রয়াণ। এছানি নগর মুখে সে তা ধায় অন্তরিক্ষে, ঊর্ধ্বমুখে ধায় সদাগর। উভমুখে সাধু ধায়, কাঁটা খোঁচা ফুটে পায়, সঙ্গে জনার্দন দ্বিজবর। পায়রি রাখিয়া করে সে তা বলি উচ্চৈস্বরে, ঊর্ধ্বমুখে ডাকে ধনপতি। পগার খন্দকখানা উলু কেশে নলবে না, নাহি সাধু করে অব্যাহতি। নাহি সাধু যায় পথে জনাই পণ্ডিত সাথে, পাছু পাছু ধায় অবহেলে। ৫-৭ সখী মেলি খুলল না খেলাই ধুলি, পারাবত পড়িল অঞ্চলে। পায়রা আঁচলে ঢাকি চৌদিকে বেড়ায় সখী, যায় রামা আপন ভবনে। সদাগর যায় পাছে, পারাবত তোরে যাচে, শ্রী কবি কঙ্কন রসভনি। খুল্লনার সহিত ধনপতির কথোপকথন। কে তুমি? পায়রা লয়ে যাও হে সুন্দরী, পারাবত লয়ে মোর কর প্রাণ চুরি। অমূল্য পায়রা মোর জানে সর্বজনে, লোকায়ে রাখিলা তাহা ঝাঁপিয়া বসনে। পারাবত দিয়া মোরে করহ পীরিতি, নাহিলে জানাব গিয়া বিক্রম ভূপতি। সাধু ধনপতি আমি বশী হেউ জানি, গন্ধ বণিক জাতি বিদিত অবনী। বনিতা জনের ঠাঁই নিতে নারী বলে, পরাণ ধরিয়া মোর রাখিলে আঁচলে। পরিচয় পেয়ে ভাবে খুলল না সুমতি, জ্যেষ্ঠা জামাতা বটে সাধু ধনপতি। ঈষৎ হাসিয়া রামা করে উপহাস, পারাবত হেতু সাধু তুমি ছাড়ো আস। আজিকার মত ছাড়ো মাংস অনুরোধ, আপনা আপনি সাধু করহ প্রবোধ। সুজন হইয়া করো খগ তাড়াতাড়ি, উভমুখে ধাও সাধু যেমন আহুরি। প্রাণ ভয়ে পারাবত লয়েছে শবন, প্রাণ দিয়া রক্ষা করি অনুগত জন। দৈবে দিল পারাবত নাহি করি চুরি, মিথ্যা কাশ্যে কর সাধ কপট চাতুরি। তুমি তো রাজার সাধু, কে তোমাতে টুটা? তারে দিব পারাবত দাঁতে করো কুটা। পরিহাসে ধনপতি বুঝে কার্যগতি, এ কন্যার পিতা বুঝি সাধু লক্ষ্যপতি। জনায় পণ্ডিত সনে করেন যুকতি, শ্রী কবি কঙ্কন গান মধুর ভারতী। জনাই পণ্ডিতের লক্ষ্যপতির ভবনে গমন। এমন শুনিয়া সাধু তরুতলে বসে, নগরে কন্যার কথা লোকেরে জিজ্ঞাসে। লোকমুখে শুনে সাধু খুল্লনার কথা, কামস্বরে সাধুর হৃদয়ে লাগে ব্যথা। জনায় পণ্ডিত সাথে করিয়া বিচার, বলে সম্বন্ধ করিয়া করো আমার উদ্ধার। এমন শুনিয়া দ্বিজ সাধুর বচন, তরাকবি গেল লক্ষ্যপতির সদন। লক্ষ্যপতির ভবনেতে গেলা পুরোহিত, দেখি লক্ষ্যপতি হইলা বড় আনন্দিত। পাদ্য অর্ঘ্য দিয়া দিল বসিতে আসন, প্রণাম করিয়া কহে নিজ নিবেদন। পিতা পুত্র দুহিতা করিল প্রণাম, জিজ্ঞাসা করিল দ্বিজ সবাকার নাম। লক্ষ্যপতি বলে মোর কুমার মই আয়, রাম
রঘু অনুজ তাহার দুই ভাই। এতহ দুহিতা মোর খুল্লনা নামিনী, ইহার খেলার সঙ্গী 5টি ভগিনী। ইহা শুনি পুরোহিত কহে অভিরোষে, কেন বা আইলু আমি তোমার নিবাসে? বসন কাঞ্চন আদি নাহি দিলা দান, ব্যবহার ঘুচালে সন্দেশ গুয়া পান। এতহ কন্যার আমি নাহি দেই বিয়া, সম্বন্ধ করহ গুরু বিচার করিয়া। অভয়ার চরণে মজুত নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। খুল্লনার বিবাহ প্রস্তাব। শুনো হে অবোধ লক্ষ্যপতি, 12 বৎসরের সুতা তব ঘরে অবস্থিতা, কেমনে আছো হো সুস্থমতি? 7ম বৎসরের কন্যা বিয়া দিলে হয় ধন্যা, তার পুত্র কুলের পাবন। আহরিয়া বর আনি কহিয়া মধুর বাণী, পণ বিনা কবে সমর্পণ। 9ম বৎসরে যদি বর আনি যথাবিধি, তনয়া করো এ সম্প্রদান। তার পুত্র দিলে জল, সুরপূবে পায় স্থল, পিতৃকুলে গায় বহুমান। না বুঝালো কেহ তোমা, সুতা হইল 10 সমা, তথাচ না কইলে কন্যাদান। প্রবেশিলে একাদশে, মদন হৃদয়ে বসে, নবরস হয় এক স্থান। না করিলা কম্ম ভালো, 11 বৎসর গেল, অপযশ করিলা সঞ্চয়। 12 বর্ষের বেলা কন্যা হয় রজম্বলা, পুরুষেরে নাহি করে ভয়। পুষ্পিতা যাবৎ নয় তাবৎ পুরুষে ভয়, রহে শোয়ে তাবৎ কামনা। নর দেখি অভিরাম, যদি কন্যা করে কাম, পায় পিতা নরক যন্ত্রণা। দ্বিজের বচন শুনি লক্ষ্যপতি বলে বাণী, উচিত করিব ব্যবহার। বর্ধমান আদি স্থান বর দেখো রূপ পান, মুকুন্দ রচিল গীতসার। জনার্দন পণ্ডিতের পাত্র নির্বাচন। এমন বচন শুনি দ্বিজবর বলে বাণী, শুনো লক্ষ্যপতি সদাগর। যত আছে গন্ধবেনে, সব দেখি মণিকণে, খুল্লনার যোগ্য নাহি বর। যে বা চাঁদ সদাগর, তার নাতি আছে বর, ঘর যার চম্পক নগরী। তার সনে কইলে কাজ, সভাতে পাইবে লাজ, জাতি নাশ কইল বিষহরী। বর্ধমানে ধূসদত্ত, যার বংশে সোমদত্ত, মহাকুল বেনের প্রধান। বাসুলীর প্রতিদ্বন্দ্বী 12 বৎসর বন্দী, বিশালাক্ষী কইল অপমান। মহাস্থান 7 গাঁ, যথা বৈশ্যে বাম দাঁ। তার শুনো কুলের বাখান, মরার পূর্ণিত বাড়ি, বাসা দিয়া লয় করি, তার ঘর শ্মশান সমান। হরিদত্ত বড় শুলে, তব সম নাহি কুলে, রাজা তার কইল অপমান। ফতেপুরে রামকুণ্ডু, সেই বেটা লুনে ভণ্ড, সেহ নহে তোমার সমান। কর্জনার হরিলা, নাহি পোষে বাপ মা, প্রভাতে না করি তার নাম। ভাল্লুকের সোমচন্দ, সেজন কপট ছন্দ, দীক্ষা পথে শূন্য তার ধাম। যে যে বেনে আছে যথা, সবাকার জানি কথা, সবে হয় দোষের আকর। গঙ্গার দুকুল কাছে, গন্ধবেনে যত আছে, খুল্লনার যোগ্য নাহি বর। তোমার কন্যার মতো
বর ধনপতি দত্ত, কুলে শিলে রূপে গুণবান। দ্বিজের শুনিয়া কথা, লক্ষ্যপতি হেঁট মাথা, শ্রী কবি কঙ্কন রসগান। ধনপতির সহিত খুল্লনার সম্বন্ধ। গৌড়েতে বিখ্যাত যার নাম উজ্জয়িনী, মহাকুল দত্তবংশ সবা মধ্যে গণী। যেন রূপ তেন গুণ, উত্তম ব্যবহার, দেব দ্বিজ গুরু ভক্ত শুদ্ধ সদাচার। দানে বলি কর্ণসম উচ্চ অভিলাষ, নাটক নাটিকা কাব্য যাহার অভ্যাস। সাত্ত্বিক ধার্মিক বর, শাস্ত্র বিচক্ষণ, হেম কলেবর সাধু সর্বসুলক্ষণ। তার যোগ্য বটে নারী খুল্লনা যুবতী, ইন্দ্রের ইন্দ্রাণী যেন মদনের রতি। ঘটকের মুখে শুনি বরের প্রকৃতি, সম্বন্ধ প্রসঙ্গে সায় দিল লক্ষ্যপতি। ব্রাহ্মণ সহিত যত লক্ষ্যপতি ভনে, কপাটের আড়ে থাকি রম্ভাবতী শুনে। স্বামীরে গঞ্জিয়া বামা কহিছে বচন, অভয়া মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। লক্ষ্যপতির সহিত রম্ভাবতীর কথোপকথন। আগু পাছু না গনিয়ে কথায় বিহ্বল হয়ে, কেন দেহ হেন অনুমতি, হিতাহিত নাহি গণ, না লব কন্যার পণ, কেন ঝিয়ে করাব দুর্গতি। পরে শুনে হইল পশু, ব্যয় করি নিজ বসু, কন্যা দিবে দারুণ সতীনে। লহনাকে নাহি জানো, হেন কথা মনে আনো, করুণা নাহি তব মনে। তোমারে বুঝাবো কি, লহনা ভাইয়ের ঝি, তুমি যদি তারি দিবে সতা, কেন কইলে হেন কাজ। সঞ্চয় করিলা লাজ, লোক মাঝে না তুলিব মাথা। খুল্লনা বাঁধিয়া গলে, মরিব গঙ্গার জলে, নাহি দিব দারুণ সতীনে। দুরন্ত ঝিয়ের মোহ, লোচনে গলয়ে লোহ, ধরে লক্ষ্যপতির চরণে। নাহিক মধুর কথা, যে ঘরে লহনা সতা। ভেবে দেখো যেমন বাঘিনী, বিচারে হইয়া অন্ধ, পদগলে দিয়া বন্ধ, ভেট দিবে খুল্লনা হরিণী। ধনজন যাব ঘরে, আনিয়া প্রথম বরে, বিলম্বে করিব কন্যা দান। কন্যা পাবে কুতূহল, তুমি পাবে দান ফল, লোকে গাবে অতুল সম্মান। গণকে কয়েছে মোরে, দিবে দোজো বরে বরে, বিচারিয়া বিধবা লক্ষণ। এত যদি কহে পতি, রম্ভা দিল অনুমতি। বিবেচিল শ্রী কবি কঙ্কন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।